আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। অনেকেই একটি ভুল করে থাকেন, সেটা হচ্ছে যারা গাভী কিনতে যান গাভীর উলান দেখে গাভীগুলো কিনতে চান। বিশেষ করে যত বড় উলান অনেকে মনে করে যে তত মনে হয় দুধ বেশি হবে। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, কেননা এই বিষয় সম্পর্কে অনেকেই বলেছেন যে ভাই বড় উলান দেখে কি গাভী কেনাটা উচিত নয়, বা ওইটাই কি ঠিক? তো দেখেন, বড় উলানের যে বেশি দুধ হবে এমনটা আসলে কোনো গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না, বা সিউরিটি আপনি বা নিশ্চয়তা কেউ আপনাকে দিতে পারবে না। বিষয়টা হলো, যখন আমরা দেখি যে যেই গাভীগুলা মূলত হলস্টিন ফ্রিজিয়ানের সাথে আপনার যে শাহিওয়ালের ক্রস থাকে, বা অন্যান্য রেড চিটাগং বা অন্যান্য দেশীয় জাতের ক্রস থাকে, সেইগুলোর দুধের উলানটা অর্থাৎ যে এইগুলা থাকে মাংসল বেশি থাকে। তো ওই ক্ষেত্রে আপনি সেখান থেকে ভালো পরিমাণ দুধ পাবেন না, এইটাই আশা করতে পারেন। যদি গরুর কোয়ালিটি এবং জাতমান যদি ভালো থাকে এবং আপনি যদি সঠিক জাতের গাভী নির্বাচন করতে পারেন, তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি সেটার থেকে ভালো দুধ হবে। এইটা আপনি আশাই করতে পারেন। যেমন এইটা একটা উদাহরণ হতে পারে। এই যেটা একটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে দেখেন, এর দুধ দহন করা হয়ে গেছে, মানে এর পুরা উলানটা কিন্তু এখন চিকন বা ছোট আকৃতির হয়ে গেছে। কারণ দুধ যখন এটার ভিতরে থাকে সকালবেলা দেখবেন যে এটা ভরা থাকবে, আর যখন দুধ দহন হয়ে যাবে তখন এইটার দেখবেন যে উলানটা একদম ছোট হয়ে যাবে। এইটা একটি ভালো ভালো দুধের গাভীর একটি বৈশিষ্ট্য। সকালে এক টানে এটা 13, 14, 15 লিটারও দুধ দিয়ে থাকে নর্মালি। তো আপনি বুঝতেই পারতেছেন হয়তোবা যে এটা এখন ছোট হয়ে আছে। কারণটা হচ্ছে এর জাত কোয়ালিটি ভালো, এবং এইটাই আসলে মূল বৈশিষ্ট্য। তো যারা কিনা শুধু দুধের উলান দেখে আপনারা পাগল হয়ে গাভী কিনেন, তাদেরকে বলবো যে দুধের উলানের প্রতি আপনারা ওইভাবে না ঝুঁকে সেটাকে গাভীটাকে আসলে সম্পূর্ণভাবে দেখেন যে ওর বৈশিষ্ট্য কী আছে। যেমন এর গলাটা কেমন, এই যে আপনি আপনাকে আবার একটু দেখাই। এই যে দেখেন, এর গলাটা দেখেন যথেষ্ট চিকন। গরুটা কিন্তু সাইজ আকারে যথেষ্ট হলস্টিন ফ্রিজিয়ান বড়ই আছে, একেবারে ছোট না। এমন না যে এটা অনেক অনেক ভালো জাতের গাভী, অনেক উন্নত জাতের, 30 লিটার দুধ দেয় বা 25 লিটার দুধ দেয় তেমন না, কিন্তু যথেষ্ট ভালো আর কি, ক্রসের মধ্যে হলেও। এইটার বৈশিষ্ট্য কি, এই যে দেখেন গলাটা চিকন, কানগুলো ছোট ছোট, একদম শির দ্বারাটা স্ট্রেট ফরওয়ার্ড। তারপরে এই যে হলস্টিন ফ্রিজিয়ানের যে কালার কম্বিনেশনটা আপনি দেখতেই পারেন, খুব সুন্দর। এবং শুধু সেখানে না, আমি যদি চামড়াটা ধরে দেখি, এই যে দেখেন একদম পাতলা, একদম পাতলা। আমি আপনাকে যদি একটু ওই পাশ থেকে টান দিয়ে দেখাই তাহলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন চামড়াটা কত ঢিলে ঢালে, এবং এর যে দুধের রগগুলো, দুধের ভেইনগুলো স্পষ্ট খুব সুন্দর বোঝা যাচ্ছে। অনেক বড় মোটাও না যে দেখা যায় যে অনেক মোটা, বা হচ্ছে যে 4টা বাটের সাইজগুলো কিন্তু একদম এক শেপে। আমি আপনাকে একটু জুম করে যদি দেখাই, যে দেখেন 4টা বাট একদম সমান্তরালভাবে অবস্থিত। এগুলো হচ্ছে একটা ভালো গাভীর বৈশিষ্ট্য। এবং এটা যখন কিনা একটু দাঁড়াবে দেখবেন ছড়িয়ে দাঁড়াবে, ঠিক আছে? কারণ এই দুধ যখন কিনা এসে যাবে তখন এটার আর্টারগুলো, অর্থাৎ দুধের যে ইটা রয়েছে আপনার, কি বলো এটাকে, উলানটা রয়েছে, এই উলানটা দেখবেন যে ফুলে ফেপে আছে। বাট যখন দুধ দহন হয়ে যাবে তখন এটা একদম চিকন হয়ে যাবে বা ছোটো হয়ে যাবে। তো আপনাকে মূল বৈশিষ্ট্য খুঁজে বের করতে হবে যে এটা কি আসলে ভালো জাতের গাভী, নাকি দেখা যায় যে রেড চিটাগং বা হচ্ছে শাহিওয়ালের ক্রস ব্রিড, দেশি জাতের একটি গাভীর ক্রস ব্রিড। সেটা যদি হয় তাহলে অনেক বড় মাংসল আপনার দুধের উলান হবে, বাট আপনি দুধ বের করতে পারবেন না ওটার থেকে। তো আশা করি এই প্রশ্নের কিছুটা হলেও আপনি উত্তর পেয়েছেন, যে আপনার যদি দুধের বড় উলান থাকে সেটাতেই দুধ হবে এমনটা মোটেও না। অনেক ছোট উলানের মধ্য থেকেও দুধ আসে। এটার মূল কারণটাই হলো যে জাতটা ভালো আছে, জাত ভালো থাকলে দুধ আসবে। তো এই জাতের উপর ফোকাস করেন, দুধের উলানের উপর এইরকমভাবে জোর দেওয়াটা, বা হচ্ছে বড় দুধের উলান লাগবে তাহলে সেই গাভী ভালো, এমনটা চিন্তা ভাবনা করাটা খুবই বাজে চিন্তার অন্তর্ভুক্ত, এবং এক্ষেত্রে আপনি লসের শিকার হতে পারেন। তো এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে সিরাজ ডেইরি ফার্ম ফেসবুক পেজও রয়েছে, আপনারা সেখানে লাইক করবেন, এবং নতুন ভিডিওর আপডেট পেতে তো অবশ্যই সিরাজ ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে সেটা কোশ্চেনটা আপনারা ছেড়ে দিতে পারেন, আমি চেষ্টা করব কভার করার জন্য। তো ধন্যবাদ সবাইকে। স্টে সেফ, স্টে ব্লেসড। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।